এটা হচ্ছে সব কিছু ঠিক আছে, ১ সপ্তাহ চলে, ৫-৬ দিন ৭ দিন চলে, চলার পরে এটাতে আবার ঠান্ডা কমে যায়। তো ডিবি ঠিক থাকে, নরমালে ঠান্ডা হয় না। তো সেক্ষেত্রে আমরা কী করব, এটা হচ্ছে জিনিসগুলো আসলে অরিজিনাল লাগানো দরকার। মার্কেটিং চায়না লাগাইলে ঠিক মতন চলে না। তো এটা সেন্সর আছে, তো এটা সেন্সরটা চেঞ্জ করতে হবে। এটা চেঞ্জ করে দিলে হবে। এটা হচ্ছে ১০০% গ্যারান্টি। এটা সেন্সর আছে। সেন্সর হওয়ার কারণ হচ্ছে এটাতে সার্কিট আছে। এখানে কম্পিউটার বলা হয় আর সার্কিটও বলা হয়, যে ক্ষেত্রে বলা হয় আরকি।